আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবার হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে শেয়ার করব হারিকেন সোয়াইপের যে একটা অফার শেয়ার করছিলাম টেস্টনেটের। তো এখন এটার মেইন নেট ক্লাইম অপশনটা চলে আসছে। এখন আপনারা চাইলে এটা ক্লাইম করতে পারবেন। কীভাবে ক্লাইম করবেন, কীভাবে টোকেনটা সোয়াইপ করে টাকাটা পকেটে নেবেন, সম্পূর্ণ প্রসেস দেখাবে, যেন অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো ভিডিওটা অবশ্যই A to Z কন্টিনিউ করবেন, না হলে আপনারা বুঝতে পারবেন না। তো এই অফারটা অনেক আগে শেয়ার করছিলাম। তো এখন ক্লাইমের যে অপশনটা এটা কিন্তু চলে আসছে। তো যারা টোকেন পাইছেন তারা এখন ক্লাইম করতে পারবেন। কিন্তু ক্লাইম করতে হলে আপনাকে অবশ্যই AVX টোকেনটা লাগবে। এখন এই AVX টোকেনটা পাবেন কোথায়? এখন এই AVXটা টোকেনটার জন্য আপনি যদি চান আমার কাছ থেকে বাই করতে, তাহলে অবশ্যই আমার এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন এবং আসার পর এখান থেকে এই চ্যানেলের এই লোগোর উপর ক্লিক করবেন এবং এখান থেকে আমার এই যে ইউজার নেমটা পেয়ে যাবেন এবং এই ইউজার নেমটার উপর ক্লিক করে আপনি সরাসরি আমাকে এখানে মেসেজ করবেন। মেসেজ করলে হচ্ছে আপনি আমাকে পাবেন এবং আমার কাছ থেকে আপনি চাইলে $1 কিনে নিতে পারবেন। এবং আপনি যদি চান বিনাস থেকে আপনি উইথড্র করতে পারেন। সেক্ষেত্রে উইথড্র ফি কিন্তু প্রায় $5, $6, $7 মতো আপনার উইথড্র ফি যাবে। তো সেক্ষেত্রে আপনি যদি চান আমার কাছ থেকে কিনবেন, সেক্ষেত্রে আমার কাছ থেকে কিনতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো এখন দেখাবো যে কীভাবে ক্লাইমটা করবেন। তো ক্লাইম করার জন্য আপনি এই যে ক্লাইমের লিঙ্কটা এটা পেয়ে যাবেন। এই পোস্টের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখান থেকে এসে প্রথমে আপনি এই লিঙ্কটা কপি করবেন এবং কপি করার পর আপনি হচ্ছে টোকেন পকেটে চলে যাবেন এবং টোকেন পকেটে যাওয়ার পরে আপনাকে অবশ্যই AVX নেটওয়ার্কের এই যে AVX-এর মেইন নেটটা আছে এখান থেকে খুঁজে নেবেন। AVX-এর মেইন নেট যেটা, সেটার উপর ক্লিক করবেন এবং এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করে অথবা ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে আপনাকে ইনপুট ওয়ালেটে ক্লিক করে আপনি যে ওয়ালেটটা দিয়ে আপনি কাজ করছেন ট্রাস্ট ওয়ালেটের, সেই ওয়ালেটের মিনিম্যাক্স পাসগুলো এখানে ইনপুট করে দিবেন। ইনপুট করে দেওয়ার পরে হচ্ছে আপনি ডিসকভার অপশনে যাবেন এবং যাওয়ার পর এখান থেকে এই লিঙ্কটা পেস্ট করবেন যে লিঙ্কটা আপনি কপি করছেন। তো সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এই লিঙ্কটাতে ব্রাউজ করবেন। তো ব্রাউজ করার পর এখান থেকে কানেক্ট ওয়ালেট যে বাটনটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন যে আপনি কত টোকেন ক্লাইম করতে পারবেন, এখানে শো করবে। তো আমি অলরেডি ক্লাইম করে ফেলছি, দেখুন এখানে। আর এখানে ক্লাইম একটা অপশন থাকবে, এটাতে ক্লিক করার সাথে সাথে আপনাকে কিছু ট্রানজ্যাকশন ফি দিতে হবে। AVX টোকেন, এই টোকেনটা অবশ্যই আপনাকে আপনার ওয়ালেটে রাখতে হবে। এই AVX টোকেনটা ফি হিসেবে প্রায় 55 সেন্টের মতো ফি যাবে, সেই পরিমাণ আপনি রেখে দিবেন আপনার ওয়ালেটে, অথবা $1 কিনে রেখে দিবেন। তো তারপর যখন টোকেনটা আপনার ক্লাইম করা হয়ে যাবে, দেখুন এটা কিন্তু ইন্ড হবে। এই যে এই টাইমটা পরে কিন্তু এটা ইন্ড হয়ে যাবে। তো তার মধ্যে আপনারা সবাই ক্লাইম করে নেবেন। তো তারপরে এটা যখন ক্লাইম হয়ে যাবে এবং আপনি এটা চাইলে ইনস্ট্যান্টলি সেল করতে পারবেন। তো সেল করার জন্য আপনাকে কী করতে হবে? এই যে হারিকেন সোয়াইপ এই বাটনটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলে আপনাকে এই পেজটাতে নিয়ে আসবে। দেখুন এই পেজটাতে নিয়ে আসবে। তো এখান থেকে স্টার্ট ট্রেডিং এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন AVX উপরে থাকবে এবং নিচে টোকেন সিলেক্ট করতে বলবে। তো আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে AVX-টাকে নিচে নেবেন এবং এইখানে আপনি HCT সিলেক্ট করবেন। এই যে দেখুন এখানে ক্লিক করলে HCT এখানে চলে আসবে। আর যদি না আসে, এটার কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া আছে, সেটা দেখে নেবেন এবং তারপরে এখানে ম্যাক্স করে দিবেন এবং ম্যাক্স করে দেওয়ার পরে আপনি এখান থেকে অ্যাপ্রুভ HCT এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে আবার কিছু ট্রানজ্যাকশন ফি দিতে হবে। ট্রানজ্যাকশন ফি দিয়ে আপনি হচ্ছে এটা অ্যাপ্রুভ করে নেবেন। তো অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে হচ্ছে আপনি এখান থেকে সোয়াইপে ক্লিক করবেন। সোয়াইপে ক্লিক করার পর এখান থেকে আপনি এটা কিন্তু সোয়াইপ কমপ্লিট হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি যে আমি মাত্র পাইছি 44টার প্রাইস মাত্র $6 মতো। আপনারা অনেকে বেশি পাইছেন, যারা বেশি পাইছেন তারা কিন্তু সেল করতে পারেন। আর চাইলে আপনি এটা সোল্ড করতে পারেন। আর চাইলে আপনি হারিকেন সোয়াইপ ছাড়া আপনি এটা কিন্তু সরাসরি আপনি MX এক্সচেঞ্জারে নিয়েও কিন্তু সেল করে দিতে পারেন। তো আমি সাজেস্ট করবো যে হারিকেন সোয়াইপ থেকে করলে আপনাদের জন্য বেটার হবে। এখান থেকে সোয়াইপ করে নিতে পারবেন। আর চাইলে আপনি এটা হোল্ড করতে পারেন, ফিউচারের প্রাইসটা আরও পাম্প করতে পারে। তো এইভাবে হচ্ছে সেল করবেন, ক্লাইম করবেন। সম্পূর্ণ প্রসেস দেখালাম। অবশ্যই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল। আর যাদের AVX টোকেন নাই, আপনারা বাই করতে চান, তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার সাথে কন্ট্যাক্ট করে আপনি আমার কাছ থেকে বাই করতে পারেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর টেলিগ্রামে মাস্ট বি জয়েন থাকবেন নেক্সট আপডেটের জন্য। তো সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।